কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ। ব্যবসা করতে গেলে আজকাল শুধু টাকা থাকলেই হয় না, তার জন্য প্রয়োজন পড়ে বুদ্ধি, তার জন্য প্রয়োজন পড়ে পরিশ্রম, তার জন্য প্রয়োজন পড়ে সাহস। আপনার যদি এই তিনটে থাকে তবেই হয়তো আপনি একজন সঠিক ব্যবসায়ী হয়ে উঠতে পারবেন, সঠিক প্রাণী পালক হয়ে উঠতে পারবেন। তো আজ সেই রকমই একজন প্রতিভাশালী মহিলার সাথে আমরা আজ কথা বলবো, যিনি 1 বছরের মধ্যে নিজে পরিশ্রম করে বাড়ির বিরুদ্ধে গিয়ে তিনি ফার্ম করেছেন। বাড়ির তার হাজবেন্ড থেকে শুরু করে তার প্রতিবেশী কেউই তাকে সাপোর্ট করেনি ফার্ম করার জন্য, কিন্তু তিনি নিজের পরিচয় তৈরি করতে চান না স্বামীর পরিচয়ে বড় হতে। তাই তিনি তৈরি করেছেন নিজের একটা গোট ফার্ম। মাত্র 13টা ছাগল নিয়ে তার ফার্ম শুরু, এবং সেখান থেকে আজ 40টা ছাগল তিনি দাঁড় করিয়েছেন তার ফার্মে। এবং ভবিষ্যতে সেই ফার্মকে আরো 10 গুণ বড় করার পরিকল্পনা করে ফেলেছেন। তবে ফার্ম করছেন কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে। ছাগল চড়াতে নিয়ে যাচ্ছেন মাঠে, সেখানে খাইয়ে আবার ছাগল নিয়ে আসছেন। সব থেকে বেশি গুরুত্ব দিয়েছেন ছাগলের মেডিসিন পার্টে, ছাগলের ট্রিটমেন্টের উপরে, যাতে যে কোনো সমস্যা হলে চট করে সেই সমস্যার সমাধান করে ফেলতে পারেন। চলুন সরাসরি আছে এই দিদির সাথেই কথা বলে নিই। নমস্কার দিদি। নমস্কার। কেমন আছেন? ভালো আছি। তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আপনার পরিচয়টা যদি একটু দেন। আমার নাম চন্দনা নস্কর, সোনারপুর থানা, সোনারপুর, দক্ষিণ 24 পরগনা। আচ্ছা। খেয়াদা। কতদিন হলো আপনার এই ছাগল পালনের সময়? এই জ্যৈষ্ঠ মাস হলো পুরো 1 বছর। জ্যৈষ্ঠ মাসে 1 বছর? পুরো 1 বছর। আচ্ছা, তো 1 বছরের মধ্যে কোন কোন প্রতিকূলতা পার করতে হয়েছে, কি কি সমস্যা আপনার কাছে এসেছে? প্রচুর। 1 বছর ধরে মানে বাড়ির সাপোর্ট নেই। 1 বছর ধরে নিজের স্বামীকে বলে বলে মানে এসে তারপরে জোর করে জাস্ট মানে জোর করে যাকে বলে ছাগল শুরু করেছি। তারপরে প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয়স্বজন কেউ, সেই জন্য আমি কারোর বাড়িতে পর্যন্ত যাই না, মানে কারোর বাড়িতেও যাই না। আমি যতক্ষণ না ছাগল ফার্মে আমি সাকসেস দেখবো ততক্ষণ আমি কোথায় যাব না। কোনো রিলেটিভ বাড়ি, সবাই উপহাস করে। একটা এমএ পাস মেয়ে ছাগল করছে, আমার বাপের বাড়ি থেকে আমার মা পর্যন্ত সাপোর্ট নেই। হাজবেন্ডের রিঅ্যাকশন কি? হাজবেন্ড কি বলে? ছাগলের প্রোডাকশন দেখছে, অনেকটা অল্প ছাগল থেকে শুরু করেছি, সেই ছাগলটা এতটা প্রোডাকশনে দাঁড়িয়েছে। ও সেখান থেকে ও খুশি, মানে একটু খুশি খুশি ভাব এখন। ওকে, তিনি কোন প্রফেশনের সঙ্গে আছেন আপনার হাজবেন্ড? পুলিশে সার্ভিস করে। আচ্ছা, বেঙ্গল পুলিশ। ওকে, আপনি তার মানে পুলিশের ওয়াইফ? হ্যাঁ। সেখানে দাঁড়িয়ে ওই জন্য তো এত প্রতিকূলতা এসেছে, না হলে আসে? আচ্ছা। পাড়ার লোকেরা বলো থেকে শুরু আত্মীয় স্বজন, গরিব লোকেরা ছাগল চাষ করে, কিন্তু গরিব লোকেরা ছাগল চাষ করে না। আর ওটা আগে ছিল পুরনো ধারণা, কিন্তু এখন বর্তমানে নেই। সব থেকে বড় কথা, আমি নিজের একটা পরিচয় করতে চাই। তাহলে আপনার একদম জার্নির শুরুটা একটু বলুন, একদম প্রথম কটা দিয়ে শুরু করলেন, কিভাবে করলেন? ছাগল কিনতে গেলে তো টাকা লাগবে। আমার কাছে তো টাকা, বাড়ির লোকের থাকলেও কিন্তু টাকা দিয়ে তো ওরা সাপোর্ট করবে না। আচ্ছা। তা আমি সেই জন্য অল্প টাকা দিয়ে কিছু ছোট ছোট বাচ্চা বাচ্চা ছাগল, ব্ল্যাক বেঙ্গল ছাগল তুলি। আচ্ছা। সেই আর ওই বিরাটটা নিয়ে আসি, আর এই আর পরে অল্প কিছু আবার ফের 2-3 মাস পরে আর কিছু বড় ছাগল, যাতে 4-5টা কি 6টা-7টা এই ছাগল কিনে নিয়ে আসি। ওই নিয়ে এসে ওই জার্নি। মানে টোটাল মোটামুটি তাহলে কেনা ছাগল কতগুলো ছিল আপনার? টোটাল 13টা ছিল। 13টা ছাগল কিনেছিলেন। আর ফার্মটা যে বানিয়েছেন তাও 3 বার ধরে কিনেছি, 3 ক্ষেপে, 1 ক্ষেপে না। আচ্ছা, পরে সেখান থেকে আজ কতগুলো ছাগল হয়ে দাঁড়িয়েছে? এখন প্রায় 40টা। বাহ, তার মানে 1 বছরের মধ্যে একটা সত্যি একটা ভালো জায়গায় আপনি নিয়ে গেছেন। আর এই যে আপনি ফার্মটা বানিয়েছেন, ফার্মটা মোটামুটি কিসের ফার্ম? এখানে তো টালি দিয়ে একটা ফার্ম আমরা পেছনে দেখতে পাচ্ছি, আপনার কিসের ফার্ম ছিল? ওটা আগে মুরগির ফার্ম ছিল। আপনি মুরগি থেকে ছাগলে কেন গেলেন তাহলে? আরো তো অন্যান্য ফার্মিং ছিল, তো ছাগলটা কেন করতে গেলেন? ছাগলটা আমাদের দেখলাম ইউটিউব থেকেই দেখলাম যে ছাগল তো আমরা এমনি সাধারণত বইতেও পড়েছি যে তৃণভোজী প্রাণী। ছাগল তো ঘাস খেলেই, দানা খাবার না দিলেও ঘাস খেলেই ছাগল পালন হয়ে যায়। কিন্তু এই পাশে মাঠ আছে, আপনি সবাইকে মাঠে নিয়ে গিয়ে খাওয়ানো শুরু করেন? হ্যাঁ, দিনে 2 বার করে খায়। আচ্ছা।
তাহলে এখনো অবধি আপনার মোটামুটি ছাগল পালন করতে গিয়ে কি কি শিখেছেন, কোন কোন জিনিসগুলোর উপরে বেশি গুরুত্ব দিয়েছেন? গুরুত্ব যেমন পিপিআর ভ্যাকসিনটা দিতে হবে। এখানে যদি আমার পিপিআর এখনো হয়নি ছাগলে, ঠান্ডাটা লাগে। বর্ষাকালে অল্প ছাগল ছিল, ওই বর্ষাকালে বৃষ্টি পড়েছে বলে ঠান্ডা ঠান্ডা লাগতো। আমি প্রত্যেকদিন নাকে তেল দিই, ওই তেল তৈরি করে রেখেছি, অ্যান্টিবায়োটিক তেল। কি দিয়ে বানিয়েছেন, কি কি ছিল ওতে? ওই কালো জিরা, তারপরে রসুন, কাঁচা হলুদ, সর্ষের তেল আর মেথি, এই 4-5 রকম আর আইটেম করে আর জোয়ান তেলে গরম করে আধ ঘন্টা কি 1 ঘন্টা তেল ওই সব একসাথে বেটে আর তেলে দিয়ে হালকা আঁচে গরম করে আর ওটা স্টক করে রেখে দিই। আর ওইটাই শীতকাল ভোরও আমি দিয়েছি, গত বর্ষাকালে ভোরে দিয়েছি। এখন অতটা ব্যবহার করি না, কিন্তু বর্ষাকাল ভোর প্রত্যেকদিন আমি দেবো। বৃষ্টি হবে, ওদের মানে কোনো ঠান্ডা হাঁচি কাশি হবে না। আর কোন কোন সমস্যা? আর যাতে গ্যাস ট্যাস না হয় ঘরে, আমি ওই ধুনোর ধোঁয়া দিই। আচ্ছা, মানে গন্ধ বের করে দেওয়ার জন্য ধুনো ধোঁয়া দিই। আচ্ছা, আর কি কি ট্রিটমেন্ট, মানে কোন কোন রোগ আপনি দেখেছেন আপনার ফার্মে, যেগুলো আপনি কি শিখেছেন সেগুলো থেকে? ওই ফাঙ্গাল ইনফেকশন হয়েছিল মাঝখানে পড়ে, খুব ওই ঘাটা ওটাও। তারপরে পক্স হয়েছিল, বড় একটা পক্স সঙ্গে সঙ্গে ছাগলটাকে আমি সাইড করে দিয়ে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট শুরু করে দেওয়ার পরে পুরো 1 মাস পরে ও বাচ্চা দিয়েছে। 3টে বাচ্চা সুস্থ ছাগল বাচ্চা, মাও সুস্থ, 3টে বাচ্চাও সুস্থ। আপনি ঘরোয়া ট্রিটমেন্ট করেছেন? ঘরোয়া ট্রিটমেন্ট ওই কাঁচা হলুদ, নিম পাতা গায়ে মাখাতাম, ওর কাঁচা নিম পাতার রস গায়ে মানে গালে খাইয়ে দিতাম। আর হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করেছি, কারণ ওই অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করা যাবে না, তো বাচ্চা মরে যাবে। প্রেগনেন্ট ছাগল ছিল। ওকে। আর বাচ্চাগুলো আসতো তো আপনি? আর ওদের মেইনলি হচ্ছে ঠান্ডা লাগা, জ্বর। যদি ছাগল যদি কোনো কিছু না খায়, তখন আমি ট্রিটমেন্ট করে যেই সাকসেস হয়েছে, আমি পারবো ছাগলে যে ট্রিটমেন্ট করে। হ্যাঁ, আমি পারবোই। ছাগল খাচ্ছে না, কিছু করছে না, আগে দেখবো, জ্বর চেক করে দেখবো কি হয়েছে। জ্বর হয়েছে, জ্বরের জন্য খাচ্ছে না, না পেট ফুলেছে বলে, বা পেট ফাঁপা হলেও তো খায় না, আর জ্বর হলেও খাবে না। এই দুটো কারণে খাবে না। দেখলাম যে জ্বর চেক করে দেখলাম, যদি জ্বর থাকে তাহলে জ্বরের সঙ্গে সঙ্গে জ্বরের ট্রিটমেন্ট শুরু করে দিই। আর যদি না জ্বর থাকে, তখন ভাবো তাহলে পেটের গন্ডগোল, সেই জন্য খাচ্ছে না। তখন ওই পেটের যেগুলো আছে সেগুলো, ওই রুচা ম্যাক্স, হিমালয়ান বাতিসা, তারপরে ওই জল, সঙ্গে সঙ্গে জোয়ান কিনে রেখে দিয়েছি। জোয়ান গরম করে সাথে সাথে একটু ফুটিয়ে, আর ওই সঙ্গে সঙ্গে ওই জোয়ান জলটা খাওয়ালেও সাথে সাথে গ্যাস কমে যায়। কত বয়স থেকে কত বয়সের ছাগল পাবো এখানে ওই কালকের হয়েছে, কালকের থেকে শুরু করে এখন 2 বছর বয়স পর্যন্ত ছাগল আছে। আচ্ছা, কোন ধরনের ছাগল আপনি বেশি রাখেন? হ্যাঁ, সব রকম আছে। বেশিরভাগ এখন ব্ল্যাক বেঙ্গল আর ক্রসের ওপর বেশি, ওটা বেশি হয়ে গেছে। বাচ্চা 2টো করে 3টে করে দিয়েছে বলে বেশি হয়ে গেছে। এই ছাগলও বেশি আছে, মানে সমান এখন আপাতত। কোন কোন প্রজাতির আছে আপনার কাছে মোটামুটি? আমি যেখান থেকে নিয়েছিলাম, আমার এটা যমুনা পাড়ি বলে দিয়েছিল, এটা নবাত, আর এটা ওই শিরোই একটা জাতের এরকম টাইপের বলে। আর পাঁঠাটা, হ্যাঁ, তারপর ক্রস ব্রিড, ব্ল্যাক বেঙ্গল, আর কি আছে? ক্রস ব্রিড আর ওই তোতাবড়ি পাঁঠা বিডা। ওকে। আচ্ছা, তাহলে মোটামুটি এখানে ওজন কি রকম হবে? কত ওজনের ছাগলগুলো সব রয়েছে? কত ওজন থেকে কত ওজন পর্যন্ত আছে? এখন 3.5 কেজি, 3 কেজি। কালকে যে বাচ্চাগুলো হয়েছে প্রায় তো 3 কেজির কাছে। 3 কেজি থেকে শুরু করে এখন পাঁঠা ধরলে এখন অনেকটা। পাঁঠার ওজনটা কি রকম হবে? প্রায় 80-90 কেজি হয়ে গেছে। 80-90 কেজি। আর অন্যান্য যা দেখতে পাচ্ছি তো প্রায় 30-40 কেজির কাছাকাছি ছাগল তো রয়েছে এই জায়গাতে। ওকে। এখানে তাহলে প্রতিদিন আপনার পরিচর্যা কি থাকছে, এখানে কিভাবে ম্যানেজমেন্ট করছেন? সকালবেলা করে ছাগলকে, এখন তো বর্ষাকাল আসেনি, বর্ষাকাল তো এবারে এসে গেল বলে এখন বাদাই যাচ্ছে, মাঠে ঘাস খাচ্ছে সকালবেলা করে। আচ্ছা, আপনি মাঠে নিয়ে চলে যান? হ্যাঁ, সকালবেলা ঘাস খাইয়ে নিয়ে আসি। ওকে। নিয়ে এসে বেলাতে জল দিই, আধ ঘন্টা পরে। সঙ্গে সঙ্গে তো জল দিলে ঠান্ডা লেগে যাবে। মাঝে মাঝে যেদিন দেখি খাওয়া কম হয়েছে, তখন একটু দানা খাবার দিই। আচ্ছা। আর ফের বিকেলবেলা আবার নিয়ে যায় ছাগল খাওয়াতে। 2বার ছাগল খাওয়াতে নিয়ে যায়। এদেরকে আপনি আলাদাভাবে কোনো খাবার খাওয়াচ্ছেন? হ্যাঁ, দানা খাবার দিই, ওই একবার দিই দিনে একবার। দানা খাবারে কি কি দেন? গম আছে, ভুসি আছে, গমের ভুসি আছে, ছোলা কোচা, ছোলার ভুসি প্লাস ছোলা কোচা, আর গমের কোচা, আর ভুট্টা। আচ্ছা, এই দানা খাবারটা কত সব রকম পাইল করে দিনে একবার দিই। মা ছাগলকে 3 থেকে 4 বার দিই। মা ছাগলকে দিই, অল্প অল্প করে দিই। আর ঘাসও দিই। মা ছাগল বেরোয় না তো, বাইরে যেতে চায় না। ওকে, মানে মাঠে চড়তে যায় না? না, বাচ্চা জন্ম দিলে ওরা কিছুতে যেতে চায় না।
বাচ্চার সঙ্গে থাকতে? হ্যাঁ, বাচ্চার সঙ্গে থাকতে চায়। ওকে। বাচ্চা জন্ম নিলে আমি সাথে সাথে বাচ্চাকে আলাদা করে রাখি। আপনার ফার্মটা কত সাইজের, মাপটা কত? এটা মাপটা হচ্ছে 50 ফুট লম্বায়, এখন 50 ফুট নেই, এখন 60 ফুট লম্বায় হয়ে গেছে। আচ্ছা। আর চওড়ায় 30 ফুট। আচ্ছা, 60 বাই 30 ফুট। হ্যাঁ, এখানে মোটামুটি মাচা সিস্টেম নেই, কিন্তু সব তক্তপোষ করে দেওয়া আছে ভেতরে। আচ্ছা। মাটিতে কেউ থাকে না, সব তক্তপোষেই থাকে। আর আচ্ছা, প্রত্যেকদিন আমরা একটুখানি দেখতে পারি তো? হ্যাঁ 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 হ্যাঁ। আর প্রত্যেকদিন আবার ঝাড় দিয়ে দিই, প্রত্যেকদিন পরিষ্কার করতে হবে প্রত্যেকদিন। ওকে। দেখো ভাই, এইদিকে এখানে মানে কিছু ব্ল্যাক বেঙ্গল ছাগল থাকে, তার সাথে মারা ও বাচ্চা থাকে। ওকে। আবার এর মধ্যেও কিছু ছাগল থাকে। আচ্ছা, কটা করে কোন খাপেটা, কোন বক্সে কতগুলো করে রাখছেন? 4-5টা করে থাকে। এখন তো বেশি পুরো ছাগল তো সেই ভাবে হয়নি, আগে থেকে পরিকল্পনা তো নিতে হবে, অনেকটা ছাগল তো বাড়বে। এখানে 4-5টা রেখে রাখছেন? এখানে 4-5টা, ওখানে 4-5টা। আর এইটার মধ্যে বাচ্চা ছাগল, মিনিমাম বাচ্চা ছাগল রাখার জন্য এটা করা, এটা ঘন ঘন করে মারা, মানে এখান থেকে বড় ছাগল রাখা নয়, এটা বাচ্চা ছাগলগুলো বাচ্চা থাকে। বাচ্চা ওই 1 মাস 2 মাসের 3 মাসের বাচ্চা যেটা, সেইটার ভেতরে রাখা হয়। আর এর ভেতরে কিছু বড় জাতের যে ছাগলগুলো আছে এর ভেতরে থাকে, বড় জাতের ছাগলগুলো এখানে রাখি। আর আমার বড় পাঁঠাটা বিডারটা এখানে রাখি, তোতাপুরি যেটা আছে ওটা আলাদা করে রাখতে হয়। আর এর মধ্যেও কিছু ছাগল থাকে। আপনি এখানে পাখা লাগিয়ে? হ্যাঁ, পাখা লাগিয়ে রেখেছি। আবার কেন দিয়েছেন? পাখা লাগিয়ে রেখেছি, যে পেচ্ছাপ করছে তো এটা শুকিয়ে নেয়, আমি সারাক্ষণ পাখাটা চালিয়ে রাখি। আচ্ছা, মাটি বলে আপনি পাখাটা? হ্যাঁ, মাটি আর তারপরে ড্যাম্প ওঠে। আচ্ছা। আর এমনি গরমে কি ফ্যানের প্রয়োজন আছে ছাগলের ক্ষেত্রে? হ্যাঁ, গরমে খুব কম চালায়। আচ্ছা। আর ভেজা হলেই সেইখানে তখন ইউজ করা হয়। এই যে প্লাস্টিকের সিলিং করে দিয়েছি, গতবারে তো বর্ষাকালে সিলিং করা ছিল না। আচ্ছা। এটা গতবারে খুব বৃষ্টি পড়েছিল, কিছু কিছু খোলা থেকে জল পড়ে, জল পড়লে তো ওদের ঠান্ডা লাগবে, সেই জন্য ফার্মটাকে একদম রেডিমেড প্রসেসেই বানিয়েছে। হ্যাঁ, একদম মানে কম খরচ। তার উপরে টালি দিয়ে। হ্যাঁ, এটা বাচ্চা রাখার জন্য এই ঘরটা করেছি, এখনো কাজ হচ্ছে, কমপ্লিট হয়নি। আগে এখানটাই আগে বাচ্চা রাখতাম, ওই কেটে করে রাখতাম। আর এই 200 ওয়াটের বাল্ব দিতে হয়, কারণ অনেক সময় বাচ্চা খুব দুর্বল হয়, কাঁপে খুব। আচ্ছা। আর শীতকালে সবসময় 200 ওয়াটের বাল্ব আমি এটাই করে 200 ওয়াটের বাল্ব লাগাই, ঝুলিয়ে দিই এটা করে। আর এটা করে দিই, এটাইও দিই। এখন উপরে উঠে আছে, এখন গরমের সময় 200 ওয়াটের বাল্ব লাগে না। ওকে। বাচ্চা যা হতো এই বাক্সের মধ্যে রেখে। আপনি এই পদ্ধতিটা শিখলেন কোথা থেকে, যে এরকম বাচ্চা আলাদা করে রাখতে হবে, নাহলে বাচ্চা বেশি দুধ খেলে মারা যাবে? এই ব্যাপারটা আপনি কি কোথাও ট্রেনিং নিয়েছেন বা কিছু নলেজ নিয়ে শিখেছেন? ট্রেনিং তো নিয়েছি, আর তার উপরে ইউটিউব দেখে। ছাগলের সঙ্গে আমি পুরো মানে 24 আওয়ার বলে সময় দিচ্ছি। আচ্ছা, এবার আমি একটুখানি ট্রিটমেন্টের কথায় আসি, যে কিভাবে আপনি এটাকে কোনো সমস্যা হলে কিভাবে দেখছেন, একদম ছোট বাচ্চা থেকে বড় পরপর আপনি কি কি করেন সেটা যদি আমাদের একটু জানান। মা ছাগলকে আলাদাভাবে যত্ন নিই, মা ছাগলকে ভিটামিনও খাওয়ায়। আর যখন জন্ম নেয় বাচ্চা, সেই বাচ্চাকে যে কোলেস্ট্রল যে দুধটা বেরোয় প্রচণ্ড মোটা, সেটাকে বেশি করে পরিমাণে খাওয়ানো যাবে না, খাওয়ালেই ওদের পাতলা পায়খানা হবে। আর এমন পরিমাণে পাতলা পায়খানা হবে যে ওরা পর্যন্ত আর খাওয়া ছেড়ে দেবে, 2 দিন 3 দিন ভোর খাবে না, কিছুই খাবে না, আর মুখও দেবে না, কিছু খাবে না, তখন হ্যাঁ মারা যাবেই তখন শিওর বাচ্চা। কিন্তু এই জিনিসটা আমি প্রায় অনেক দিন ধরে প্র্যাকটিস করে তারপরে আমি ছাগল ফার্মে এসেছি। আচ্ছা, আপনার কটা ছাগল এরকম মানে বাচ্চা মারা গেছে? বাচ্চা আমার ফার্মে মারা কি একটাও মারা যায়নি, কিন্তু বললে হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আমার ফার্মে একটাও মারা যায়নি। মরে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, কাঠ মতো হয়ে গেছিল, কিন্তু সে মারা যায়নি। মানে ওআরএস এর জল খাইয়ে রেখেছিলাম, মানে দুধ খায় না, আর মায়ের দুধ সামান্য ডবে করে অল্প পরিমাণে করে মানে দিতাম, একদম বাচ্চা মানুষ করার মতো করে। হ্যাঁ, একদম বাচ্চা। আর ওআরএস এর জল দিতাম 2 দিন 3 দিন ভোর, আর তার সাথে ওই গ্যাসের ওষুধ, নাক ভূমিকা খেত, আর ওই পায়খানার ওষুধ, তার সাথে অ্যান্টিবায়োটিক আর পায়খানার ওষুধ যে আছে, যে ওই ওষুধ এক গুঁড়ো করে আর ওই ওআরএস এর সাথে গুলে আর দিনে 3 বার থেকে 4 বার খাওয়াতাম। আচ্ছা। আর ওই গ্যাসের ওষুধ দিন 3-4 বার করে খাওয়াতাম, মানে ওটা খাই, ওটা দিনই 3 বার 3 দিন কি 4 দিন খাওয়ালে ওরা তারপর 3 দিনের মাথা থেকে দুধ খাওয়া আরম্ভ করবে। আমার ফার্মে হয়েছে বলেই তো আমি জানি। আচ্ছা, তো আর আপনি কি যখন একদম ছোট্ট বাচ্চা হয় তখন আপনি কি করেন? একদম প্রথমে বাচ্চা একদম ছোট্ট বাচ্চা যখন জন্ম নেয়, সাথে সাথে মুখটুকগুলো মুছে দিতে, পরিষ্কার করে দিয়ে তারপরে ওই ওর তালুতে একটু গুড় দিয়ে দিই আমি, যাতে ওর তাড়াতাড়ি মার দুধটা ধরে নেয়। আচ্ছা। তার আগে কিন্তু দিলে ওরা অতটা ছাট করে মার দুধ খেতে চায় না, তালুতে সামান্য গুড় বা মধু যদি থাকে দিয়ে দিই, এবার সাথে সাথে মার দুধটা ধরে নেয় ওরা। আচ্ছা। আর মা ছাগলকে আমি ওই গুড় আর উষ্ণ জল গরম করে
আর তাতে একটু লবণ আর হলুদ দিয়ে মা ছাগলকে খেতে দিই। আচ্ছা, প্রায় 3-4 ঘন্টা অন্তর অন্তর করে মানে খেতে দিই। যখন সদ্যজাত বাচ্চা যে মাকে দিই। আচ্ছা, আর তারপর কতদিন পর্যন্ত দেন? মাকে দিই ওই 2 দিন দিই, তারপর থেকে আর দিই না। আর এমনি জল বা গুড় জল খায়। আর মা ছাগলকে ওই এক্সাপার বলে একটা আছে, ওই গর্ভাশয়টা পরিষ্কার হওয়ার জন্য, ওটা 1 সপ্তাহ টানা দিই, দিনে একবার করে। 20 কেজি বডি ওয়েটে 20 কেজি বডি ওয়েটে 10 ml খাওয়ানো যাবে। আচ্ছা, ওই এক্সাপারটা দিই, আর ওটা দিনে একবার। আর তার সাথে দিই না, মানে ওটা সকালবেলা যদি দিই আর সন্ধ্যেবেলা তখন ওই ভিটামিন খাওয়া যায়। আচ্ছা, একদম তারপরে মায়ের ট্রিটমেন্ট এটা যখন বাচ্চা দিল। আর তারপরে বাচ্চাকে কি আর কিছু করতে হয়? বাচ্চাকে দিই ওই বাচ্চার নাভিটা কেটে দিই, ওই নখগুলোও কেটে দিই। আর নাভিটা কেটে সুতো বেঁধে দিই, যেরকম বাচ্চাদের দেয় সেরকম সেম পুরো সুতো বেঁধে দিই। আর নাভিতে একটু এই বেটাডাইনটা আছে, বেটাডাইনটাও দিয়ে দিই। ওকে, তাহলে কি তাড়াতাড়ি ঘাটা বেটাডাইন বা বেটাডাইন দিই। এবার টানা 1 সপ্তাহ 7 দিন থেকে 10 দিন ওই এই বেটাডাইন বা অয়েনমেন্ট আছে না, বেটাডাইনের অয়েনমেন্ট যেটা, ওই অয়েনমেন্ট লাগায় প্রত্যেকদিন দিনে একবার করে। 10 দিন হ্যাঁ, যদি আমি একটা ছাগলের ক্ষেত্রে, একটা না 2টো ছাগলের ক্ষেত্রে আমি একটু গাফলতি করেছিলাম, 2 দিন 3 দিন দিয়ে আর দিইনি। ছাগলটার এবার নাভিতে এরকম বড় ভোগল হয়ে গেছিল, ভোগলে পোকা ভর্তি হয়ে গেছিল। লাস্টে ওই আছে ওই বুটাক্স ওই তুলো করে দিয়ে ওই মানে ওই যদি না দেওয়া যায়, গুরুত্ব না দেওয়া যায়, কিন্তু ওই রকম ভয়ঙ্কর ব্যবস্থা হয়ে যাবে। এমন অবস্থা হয়ে যাবে, হ্যাঁ এমন অবস্থা হয়ে যাবে ছাগল আর বাঁচানো যাবে না। কিন্তু আমার কাছে ওই সব কিছুই রয়েছে, সব রেডি, সঙ্গে সঙ্গে সেই ট্রিটমেন্ট করলাম, সাথে সাথে ঠিক হয়ে গেল ছাগলটা। আপনি তাহলে ভ্যাকসিনটা কবে থেকে করাচ্ছেন বাচ্চাকে? মিনিমাম সেই 3.5 মাস, সেই 3.5 মাসে আমি পিপিআর ভ্যাকসিন করিয়েছি। 3.5 থেকে 4 মাসের মধ্যে পিপিআর ভ্যাকসিন। টিটেনাসটা কখন করিয়ে দেন? টিটেনাসটা 1 মাস থেকেই দেওয়া যায়, 1 সপ্তাহে। হ্যাঁ। আচ্ছা, আপনি কতদিন অন্তর বাচ্চাকে টিটেনাস করান? মানে প্রথম কতদিন পরে করান? 2 মাস অন্তর টিটেনাস ভ্যাকসিন, যেটা ইটি ভ্যাকসিনটা আমাদের এখানে পাওয়া যায় না। ইটি প্লাস টিটি যে ভ্যাকসিনটা, ওটা খুব মূল্যবান, কিন্তু ওটা দেওয়া প্রয়োজন, কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না বলে টিটেনাসের ভ্যাকসিনটা দিই। আচ্ছা, ওটা কতদিন অন্তর অন্তর দিচ্ছেন বা কবার বছরে? 2 মাস অন্তর অন্তর দিই, 2 মাস থেকে 3 মাসের মধ্যে। ওকে, যাতে কোনো কিছু ক্ষতি না হয়। আমার একটা হয়েছে পাঁঠা, বড় পাঁঠা। আচ্ছা, ওর সমস্যা হয়েছিল? ওই কারেন্টের তার খেয়েছিল, আমি অতটা গুরুত্ব দিইনি। ওকে, আচ্ছা, তাহলে এইবার যদি আসি, এই যে ছাগলের এত সুন্দর গ্লেজ বা এত সুন্দর চেহারা, এটার বয়স কতদিন? এটা 8 মাস বয়স। 8 মাস। তো 8 মাসের মধ্যে এত সুন্দর চেহারা আপনি বানালেন কি করে? এর রহস্যটা কি? 8 মাসের মধ্যে বলতে এই তোমাকে দেখালাম তো যে এদের কত রকমের লবণ দিই। লবণে মানে মিনারেল থাকে, আর মিনারেলের ঘাটতি থাকলে কিন্তু স্কিনের জেলা দেবে না। আচ্ছা, মিনারেলের ঘাটতি মানে এদের কোন মানে সব রকম মানে 2-3 রকমের লবণ খাওয়ায়। আর তার সঙ্গে আর কি খাবার? এবার আবার মাঝখানে দিনে একবার করে আমি কেনা খাবার দিই। আচ্ছা, যেটা দানা খাবার যেটা, সেটা দিই। আর দিনে 2 বার বাইরে গ্রেজিং করিয়ে নিয়ে আসি। এত সুন্দর করে ফার্ম করছেন, তো ওভারঅল একটা প্রাপ্তবয়স্ক ছাগলের পেছনে আপনার কত টাকা খরচ হয় মাসে? এখন 0 খরচে, শুধু মেডিসিনের উপরে খরচ। তো এখন না, দানা খাবার হিসেবে কত টাকা খরচ করছেন? 100 থেকে 200 গ্রাম কি 100 গ্রাম দানা খাবার। আচ্ছা, তো তার পেছনে কত টাকা খরচ পড়ে আপনার দানা খাবারের পেছনে? আমি এই 6 মাস আগে 5000 টাকার খাবার তুলেছিলাম, সেই খাবার এখনো হাফ আছে। বর্ষাকালের জন্য প্রিপারেশন নিয়েছি, এই খড় তুলেছি, বা এই আরো চাল, আরো 3-4 কুইন্টাল চাল গম কিনেছি। মানে যারা ওই সব বড় বড় মিল আছে, ওই গুঁড়ানো চাল গম 10 টাকা থেকে 11 টাকা কেজি, ওই চাল কালেক্ট করে কিনে আর আমি তুলে রেখেছি। মানে কম, হ্যাঁ, ফিট খরচটা কমানোর জন্য আর কি। বর্ষাকালে তো খাওয়াতে হবে ঘরে রেখে। আচ্ছা, এদের মধ্যেই যেহেতু ছাগল এক জায়গায় যদি বেঁধে খায়, অনেক সময় জানি যে আমরা গ্যাসের সমস্যা হয়ে যায়, মানে হজম ঠিকঠাক হয় না। তো এখানে কি আপনি রেগুলার সেরকম হজমের ওষুধ এদেরকে খাওয়ান? হজমের ওষুধের বলতে হিমালয়ান বাতিসা আছে আমার, মাঝে মাঝে দিই আমি। আর কোনো সমস্যা হয় না, কারণ আমি অনেকটা গ্যাপ রেখে ফের খাওয়াতে নিয়ে যাই। 3-4 ঘন্টা পুরো গ্যাপ দিই, এবার মানে খাওয়াটা দিই। আর আপনার ছাগল তো প্রচুর চড়ে বেড়ায়, আমরা হাঁটে প্রচুর। আচ্ছা, প্রতিদিন মোটামুটি ক কিলোমিটার হাঁটান এদেরকে? প্রচুর হাঁটা হয়। আচ্ছা, পুরো একটা মাঠ? হ্যাঁ, পুরো মাঠ ঘুরে বেড়ায়।
আচ্ছা, তার মানে এর যা মানে মানে প্রতিদিন চড়া উচিত সেটা আপনি পুরোটা করিয়ে দিচ্ছেন। যদি কোনো ছাগলের পায়খানা হয় না হয় যদি বেশি খেয়ে ফেলে, ঘাস পাতা তো বাইরে এখন প্রচুর বেশি খেয়ে ফেললে, তখন যদি পায়খানা টায়খানা হয়, আমার কাছে ইঞ্জেকশন আছে। লিভার কমজোর হয়ে গেলে বেলামেল দিই, তারপরে বেটাটা ওই কি বলে পেসমোভেট বলে যে গ্যাসে, তার ব্রোটোশিল সব আছে, মানে সব রকম আছে আমার কাছে। প্রয়োজন অনুযায়ী হ্যাঁ 6-7 রকমের আইটেমের পায়খানার আইটেমের আমি ওষুধ রেখে দিই, মানে সেটা মানে যে যেরকম অবস্থা হচ্ছে সেই অনুযায়ী আপনি ট্রিটমেন্ট করি। বাহ, আচ্ছা, মানে দুদিনে পায়খানা ধরে যাবে তোমার, যত ধরনের যে ধরনের পাতলা পায়খানা হোক। আচ্ছা, মানে কোনো সমস্যা নেই। আচ্ছা, এই যে এত ট্রিটমেন্টের কথা আপনি বলছেন, এত ওষুধের কথা বলছেন, আপনি শিখলেন কোথা থেকে এই ওষুধের ব্যাপারগুলো? এই তো ইউটিউব দেখে, আর ট্রেনিংও তো নিয়েছি। আচ্ছা, ট্রেনিং তো নিয়েছি না, সব ট্রেনিং নিয়েই সবকিছু শেখা হয় না। 7 দিনের ট্রেনিং বা 14 দিনের ট্রেনিং এ সবকিছু শেখা হয় না, মানে ফার্মে থেকে প্র্যাকটিক্যাল করে করে আপনার অভিজ্ঞতা। হ্যাঁ, প্র্যাকটিক্যাল না করলে, যে ছাগল না থাকলে বুঝতে পারবেন। এই ছাগলটা এই দেখো, এই ছাগলটা এই যে স্কিনের প্রবলেম, মাংস থেকে খুলে যাচ্ছে, পুরো পুরো খুলে গিয়েছিল, এমন অবস্থা হয়েছিল, এর বাঁচার অবস্থাও ছিল না। এর আমি নিজে ট্রিটমেন্ট করে একদম পুরো দেখো শুকনো হয়ে গেছে পুরো। এই ফাঙ্গাল ইনফেকশনটা এটা ছোঁয়াচে টাইপের, এটা আরও 5টা-6টা ছাগলের হয়েছিল এই ফাঙ্গাল ইনফেকশন। সঙ্গে ট্রিটমেন্ট শুরু করে দেওয়ার পরে পুরো একদম দেখো পুরো সুস্থ, ঠিক হয়ে গেছে এই ছাগলটা। সব এই ভেতরে হয়েছে, পায়ে হয়েছে। কি কারণে হয়েছিল এটা? এটা ফাঙ্গাল ইনফেকশন, এটা ভাইরাস বাইরে থেকে কারোর গরুর হয়েছিল, মাঠে চড়ে তো। আচ্ছা, গরুর হয়েছিল, সেই গরুর থেকে এদের হয়ে গেছিল। আর একজনের শুরু হয়েছে, মানে আরো 6-7টা ছাগলের হয়েছে। এখন কিভাবে সুস্থ করলেন? 5টা থেকে 6-7টা ছাগলের শুরু হয়ে গেছিল। সুস্থ করলেন কিভাবে? মেডিসিন, ওষুধ আমি নিজেই ট্রিটমেন্ট করে একদম পুরো সুস্থ। আচ্ছা, যখন অসুস্থ হয়ে যায় সেগুলোকে কি আলাদা করে দেন অন্য ছাগলের থেকে, নাকি একসাথে থাকে? না, আলাদা করে রাখি, সাথে আলাদা করে দিই। অসুস্থ ছাগলের সাথে, মানে সুস্থ ছাগলের সাথে রাখি না। পেটে বাচ্চা অবস্থায় এই ছাগলটার পক্স হয়েছিল, এখনো পক্সের দাগ মেলেনি। এই ছাগলটাই 3টে বাচ্চা দিয়েছে, ব্ল্যাক বেঙ্গল বাচ্চা, এই ক্রসের বাচ্চা জন্ম দিয়েছে, ব্ল্যাক বেঙ্গল ছাগল। আমি নিজে ট্রিটমেন্ট করেছি, দেখো পুরো একদম সুস্থ, আর কাউকে পক্স মানে হতে দিইনি, সঙ্গে সাথে আলাদা করে দিয়েছি একদম। আচ্ছা, এর রাখেন কোথায় যখন? এর আলাদা ঘর করে রেখেছি, তাতে মানে তার মধ্যে রেখেছিলাম ওকে, এদের সঙ্গে মেশাইনি। এই যে আপনার ফার্ম দেখলাম, এত সুন্দর করে একটা মেনটেন করে ফার্ম করছেন, তো পরবর্তীতে এটা আর কোন জায়গায় নিয়ে যাওয়ার ইচ্ছা আছে? কিভাবে আপনার ফার্মটা আমরা পরবর্তীতে দেখতে পারি? আমি যেভাবে 1 বছর ধরে যে আমার অভিজ্ঞতা বেড়েছে, তাতে থেকে আমি একটা জিনিস বুঝে গেছি, ছাগল আমি চাষ করতেও পারবো, আর ওই ছাগলটাকে, ফার্মটাকে বিশাল বড় করবো আর কি। আচ্ছা, তো কি রকম ভেবেছেন? কত বড় আর কি মাদার গোটে কতটা স্টক রাখবেন? প্রায় 200 থেকে 300 মাদার গোটের পরিকল্পনা রেখেছি। বাহ, ক বছরের মধ্যে সেটা মোটামুটি নিয়ে যাবেন? 2 বছরের মধ্যে এটা হয়ে যাবে। আচ্ছা, আর সাকসেস আমি করবই, যেভাবে আমি পরিশ্রম করছি, এর পেছনে সময় দিচ্ছি, আমি সাকসেস করবই, আর হবে। আপনার এই কনফিডেন্স? একটা বাচ্চা আমার ফার্মে এখনো মরালিটি নেই। যে ফার্মার একটা বাচ্চা যদি, তার বৈজ্ঞানিকরা বলছে 10% মরালিটি হয় 100-র মধ্যে, কিন্তু আমার 10% কেন 0% মরালিটি, কিন্তু এটা বিশ্বাস করবে না, কিন্তু এটা বাস্তব। আমি সেটা দেখলাম, ছাগলের গ্রোথ যেরকম, কোয়ালিটিও সেই রকম রয়েছে। তো নেক্সট বছর তাহলে কতগুলো মাদার গোট তুলবেন, বা নেক্সট বছর আপনার? নেক্সট বছর 150 বার হয়ে যাবে। 150 কিছু তুলবো আমি মাদার গোট, তুলবো এবারে, মানে ফার্মটা আরো বড় করার জন্য মাদার গোট কিছু তুলবো। হ্যাঁ, আচ্ছা। আর যেগুলো প্রোডাকশন হচ্ছে সেগুলো তো মেয়ে ছাগলগুলো, আচ্ছা, মেয়ে ছাগলগুলো সেল করব না। হ্যাঁ, আচ্ছা, মেয়ে ছাগলগুলো রেখে সেগুলো আরো ফার্ম হবে। আচ্ছা, তো এখান থেকে কিছু বিক্রি করার পরিকল্পনা করেছেন? কিছু সেল করবেন? অল্প কিছু বিক্রি করব ভেবেছি, যেগুলো ওই বড় যে ছাগলগুলো আছে। আচ্ছা, কিছু ওই বড় ছাগল, ওকে, যেগুলো বড় হয়ে গেছে সেগুলো বিক্রি করবেন। ওকে, তার মধ্যে শিরোহি রয়েছে, তারপরে যেগুলো নবাদ আছে, ওই বড় ছাগল কিছু বিক্রি করা। হ্যাঁ, আর পরবর্তী তাহলে কোন ধরনের ছাগলের ফার্ম আপনি বানাবেন? কোন ছাগলের বেশি যোগ? ক্রসবিট আর ব্ল্যাক বেঙ্গলের উপরে। ক্রসবিট, ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা, আর আপনার খাওয়ার খরচ তো একদম জিরো, এখানে কোনো খরচই লাগে না, পুরো চড়িয়ে খাওয়াচ্ছে একদম। আচ্ছা, তাহলে আপনার সঙ্গে যদি কেউ ধরুন যোগাযোগ করতে চায় ছাগল কিনবে বলে, বা আপনি যেভাবে ট্রিটমেন্ট করছেন এই সম্পর্কে একটু ধারণা নেওয়ার জন্য, আপনার কাছে পরামর্শ করার জন্য, তো কিভাবে যোগাযোগ করতে পারে আপনার সাথে? ফোন নাম্বার দেওয়া থাকবে, আচ্ছা, হোয়াটসঅ্যাপ করবে। এই চন্দনাদির সঙ্গে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বারে ফোন করুন এবং তার অভিজ্ঞতা আপনারাও নিন।
কিভাবে তিনি পরিশ্রম করে এত কিছু শিখে আজ একজন সাকসেসফুল গোট ফার্মার হয়ে উঠেছেন। ভবিষ্যতে তিনি তার ফার্মকে আরও বড় করার পরিকল্পনা করেছেন। এবং যারা নিজেদেরকে দুর্বল ভাবছেন এবং কোনো ঠিকানা পাচ্ছেন না কি করবেন, তাদেরকে দেখান এই ভিডিওটা। তারাও হয়তো ভিডিওটা দেখে নিজের স্বপ্নকে পূরণ করার জন্য নিজের পথ খুঁজে নিতে পারে। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।